হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আজকে আবার চলে এসেছে একটা ইটিং শো নিয়ে। আজকে দেখো, আজকে পান্তা। গতকাল ভাই ফুটা গেছে, আজকে পান্তা হবে। আজকে কি কি আছে? অল্প কিছু, বেশি কিছু নাই। নিরামিষ যেহেতু, বেশি কিছু নাই। এখানে হচ্ছে আমার লঙ্কার চপ, সবগুলো লঙ্কার চপ, মানে আলুর সঙ্গে লঙ্কা, লঙ্কার চপ, এই লঙ্কার চপ। সেটা বলো যে আলুর সঙ্গে আর লঙ্কা। ওর হচ্ছে প্লেন চপ, আলুর চপ, বড়া বড়া সরি, চপ না বড়া। পটল ভাজা, ওর আলু ভাতে নর্মাল। আর আমারটা লঙ্কা আমি মাখাবো এখন, একটু তেলে ফ্রাই করে নিয়েছি হালকা করে, এই। আর শুকনো লঙ্কা দিয়ে এটা মাখাবো, ব্যাস। এই হচ্ছে আমাদের আজকে আর আমার পাতে লঙ্কাটা গার্নিশিং করে দিয়েছে, কিন্তু আমি লঙ্কা খাবো না। এই হচ্ছে ব্যাপার। ওর থেকে তুলে নেব। এই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে বা ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো এবং শেয়ার করো ভিডিওগুলো। আর ইউটিউবে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। শুরু করছি, দেখতে থাকো। ব্যাস, সব ট্রান্সফার আমার টাকা। আচ্ছা, আমার যদি লাগে আমি দেবো। ঠেলে কোথায় দিচ্ছ আমার? ওইটা খটাস খটাস করে আওয়াজ হবে, তাই আমাকে ওই দিয়ে ঠেলে দিলাম। আর এই পান্তা ভাতটা কিন্তু আমাদের কালকে না, আজকের গরম ভাতে ঢেলে নেব। সব বলে দিলে কেন? সিক্রেটটা বলে দিলাম। কেন তুমি না সত্যি। তাহলে পান্তা ভাতের নিয়ে বসার মানেটা কি হলো? কালকের ভাতটা ও খাচ্ছে, মানে রাত্রি যে ভাতটা করেছিলাম সেটা ও নিয়েছে। এবার তারপরে দেখছি যে ভাত একটু কম পড়েছে, তাই আমি একটু গরম ভাত নিয়ে নিলাম। তো লবণ দিছিলে? দাও লবণ দাও, একটু চটকে খাচ্ছি। হ্যাঁ, ভাতটা ওটা কালকে রাত্রের ভাত। মাসে 21 তারিখ থেকে আমি গাড়িটা চার্জ করছি। কত টাকা আছে কারেন্ট বিল আসবে চিন্তা করছি। 21 তারিখ থেকে চার্জ করছি গাড়িটা। কালকে শুধু বাদ গেছে চার্জ দেওয়া। না তো কাল রাত্রে চার্জ দিচ্ছি আমি গাড়ি। কালকে মেয়েবেলা থেকে দিয়েছো চার্জ? আগের দিন মানে বুধবারের দিন রাত্রিবেলা চার্জ দেয়নি আর, তাই তো? দেখা যাচ্ছে কত মিনিট পরে কত মিনিট কারেন্ট হয়। এখন তো মাস শেষ হয়নি। দেখলে বললো মিটার কি সব হবে বলেছিল, যেটা ইয়েতে নিয়েছিল না, ফর্ম টর্ম ফিল আপ করা সব হবে। ওইসব কথা কেন?
বড়া খাও। খাচ্ছি তো। তখন না দাও। তিনটে খেয়েছি আমি। আলু সিদ্ধটা খুব ভালো লাগে আর আমার কিছু এদিকে আমি লবণ মাখানি নাকি? না দেবো লবণ? লবণ না খাওনি? কেন বলো তো বললাম? আমি শুধু চটকে দিয়েছিলাম। মনে পড়ে যে তুমি তো তারপরে মাখাওনি তাই না? বড়া খাও। হাক্কু একটা বড়া খেয়েছ? বড় করে নিয়ে দেবো না বলো, এখন খেতে হবে। বড় করে নিয়ে দেবো না বলো। বাবা যদি বেগুন আনতো আমি বড়া করতাম না। পটল ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ। তাও তো আর বেগুন ভাজা খুব ভালো লাগে। আমার ভালো। হ্যাঁ পান্তার সঙ্গে হলে বেগুন ভাজা ভালো লাগে। মনে পড়ে খাও না খাও না এতটা খেতে পারবো না তাই তোমাকে দিলাম। তিনটে ভালো। সরি, আমারটা সরি। কি করবো দা বেগুন উঠে? আমরা খাওয়া প্রিয় মানুষ তো, আমাদের ঢেকুর ওঠে বেশি আর পেটের মধ্যে ডাকে, শুধু ডাকে। আমার তো দেওয়ার লাগে না তো, ও যা খায় আমি খেতে পারি না। ওইটা আমার তো এটা দাও, এটা তুলে দাও, তুমি খেয়ে নাও। যেমন খেয়ে নেবো। আমার তো খেতে খেতে ভালো লাগে না,
তবে যা মুখের সামনে যেটা পাই সেটাই খাই টুকটাক, অত মেয়ে নেই। এর কোনো ডিমান্ড নেই, এটা আমার খেতেই হবে, এটা দিতে হবে আমার না। এভাবে যাবো তো এইভাবে যাবো তো এইভাবে, মানে বৃষ্টি যে হয় ছাড়ে বেশি না, যাবে। অল্প খেলেই হয়ে যায়। মানে ও জলের রূপ ধারণ করে, যে পাত্রে দেবো সেই পাত্রে ধারণ করে আকার। বালতিতে দাও, মগে দাও, মাটিতে গর্ত করে দাও, হাতের মধ্যে নাও। তো বিদায় নেবো আজকে, পান্তা খাওয়ার ভিডিও শেষ, দেখা হয় পরের ভিডিওতে। যদি পান্তায় দাও তো পান্তায় রাখা। পরের ভিডিওতে সেদ্ধ সাথে আনতে পারি তো ভালো, এরকম ঘুরি ঘুরি করবো, কারণ এক ধাঁচে হয়ে যাচ্ছে আর ভালো লাগছে না আমি তরকারি ওই রোজ ওই খেতে। বাবা আবার তো সরি, আবারটা সরি, দুবার খেয়েছি দুবার সরি, 3 বার। বিদায় নিলাম, ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।